সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। শেষ মধু। বসন্ত বায় সন্ন্যাসী হায় চৈত ফসলের শূন্য খেতে, মৌমাছিদের ডাক দিয়ে যায় বিদায় নিয়ে যেতে যেতে। আয় রে ওরে মৌমাছি আয়, চৈত্র যে যায় পত্র ঝরা, গাছের তলায় আঁচল বিছায় ক্লান্তি অলস বসুন্ধরা। সজনে ঝুলায় ফুলের বেনি, আমের মুকুল সব ঝরেনি, কুঞ্জবনের প্রান্ত ধারে আকন্দ রয় আসন পেতে। আয় রে তোরা মৌমাছি আয়, আসবে কখন শুকনো খরা, প্রেতের নাচন নাচবে তখন রিক্ত নিশায় শীর্ণ জরা। শুনি যেন কানন শাখায় বেলা শেষের বাজায় বেনু, মাখিয়ে নেয়াজ পাখায় পাখায় স্মরণ ভরা গন্ধ রেণু। কাল যে কুসুম পড়বে ঝরে তাদের কাছে নিষ্গ ভরে, ওই বছরের শেষের মধু এই বছরের মৌচাকেতে। নূতন দিনের মৌমাছি আয়, নাই রে দেরি করিস তরা, শেষের দানে ওই রে সাজায় বিদায় দিনের দানের ভরা। চৈত্র মাসের হাওয়ায় কাঁপা দোলন চাঁপার কুঁড়িখানি, প্রলয় দাহের রৌদ্র তাপে বৈশাখে আজ ফুটবে জানি। যা কিছু তার আছে দেবার শেষ করে সব নিবি এবার, যাবার বেলায় যাক চলে যাক বিলিয়ে দেবার নেশায় মেতে। আয় রে ওরে মৌমাছি আয়, আয় রে গোপন মধুহরা, চরম দেওয়া সঁপিতে চায় ওই মরণের স্বয়ংবরা। শান্তিনিকেতন, 12ই চৈত্র 1333। সাগরিকা। সাগর জলে স্নান করি সজল এলো চুলে, বসিয়া ছিলে উপল উপকূলে। শিথিল পিতবাস মাটির পরে কুটিল রেখা লুটিল চারিপাশ। নিরাবরণ বক্ষে তব নিরাভরণ দেহে, চিকন সোনা লিখন উষা আঁকিয়া দিল স্নেহে। মকর চূড় মুকুটখানি পরি ললাট পরে, ধনুক বাণ ধরি দক্ষিণ করে দাঁড়ানো রাজবেশী। কহিনু আমি এসেছি পরদেশী। চমকি ত্রাসে দাঁড়ালে উঠি শিলা আসন ফেলে, শুধালে কেন এলে? কহিনু আমি রেখো না ভয় মনে, পূজার ফুল তুলিতে চাহি তোমার ফুলবনে। চলিলে সাথে হাসিলে অনুকূল, তুলিনু জুথি তুলিনু জাতি তুলিনু চাঁপা ফুল। দুজনে মিলি সাজায়ে ডালি বসিনু একাসনে, নটরাজেরে পূজিনু এক মনে। কুহেলি গেল আকাশে আলো দিল যে পরকাশী, ধূর্যটির মুখের পানে পার্বতীর হাসি। সন্ধ্যা তারা উঠিল যবে গিরি শিখর পরে, একেলা ছিলে ঘরে। কোটিতে ছিল নীল দুকুল মালতী মালা মাথে, কাঁকন দুটি ছিল দুখানি হাতে। চলিতে পথে বাজাই দিনু বাঁশি, অতিথি আমি কহিনু দ্বারে আসি। তরাস ভরে চকিত করে প্রদীপ খানি জেলে, চাহিলে মুখে কহিলে কেন এলে? কহিনু আমি রেখো না ভয় মনে, তনু দেহটি সাজাবো তব আমার আভরণে। চাহিলে হাসি মুখে আধো চাঁদের কনক মালা দোলানু তব বুকে। মকর চূড় মুকুটখানি কবরী তব ঘিরে, পরায়ে দিনু শিরে।
জ্বালায়ে বাতি মাতিল সখী দল, তোমার দেহে রতন সাজ করিল ঝলমল। মধুর হলো বিধুর হলো মাধবী নিশিথিনী, আমার তালে তোমার নাচে মিলিল ঋণিঝিনি। পূর্ণ চাঁদ হাসে আকাশ কোলে, আলোক ছায়া শিব শিবানী সাগর জলে দোলে। ফুরালো দিন কখন নাহি জানি, সন্ধ্যাবেলা ভাসিল জলে আবার তরিখানি। সহসা বায়ু বহিল প্রতিকূলে, প্রলয় এলো সাগর তলে দারুণ ঢেউ তুলে। লবণ জলে ভরি আঁধার রাতে ডুবালো মোর রতন ভরা তরি। আবার ভাঙা ভাগ্য নিয়ে দাঁড়ানু দ্বারে এসে, ভূষণহীন মলিন দীনবেশে। দেখিনু আমি নটরাজের দেউল দ্বার খুলি, তেমনি করে রয়েছে ভরে ডালিতে ফুলগুলি। হেরিনু রাতে উতল উৎসবে তরল কলরবে, আলোর নাচ নাচায় চাঁদ সাগর জলে যবে। নীরব তব নম্র নত মুখে, আমারই আঁকা পত্র লেখা আমারই মালা বুকে। দেখিনু চুপে চুপে আমারই বাঁধা মৃদঙ্গের ছন্দ রূপে রূপে। অঙ্গে তব হিল্লোলিয়া দোলে, ললিত গীত কলিত কল্লোলে। মিনতি মম শুনো হে সুন্দরী, আরেকবার সম্মুখে এসো প্রদীপখানি ধরি। এবার মোর মকর চূড় মুকুট নাহি মাথে, ধনুক বাণ নাহি আমার হাতে। এবার আমি আনিনি ডালি দক্ষিণ সমীরণে, সাগর কূলে তোমার ফুলবনে। এনেছি শুধু বীণা, দেখো তো চেয়ে আমারে তুমি চিনিতে পারো কিনা। মায়ার জাহাজ, 1 অক্টোবর 1927, 18 আশ্বিন 1334। বোধন। মাঘের সূর্য উত্তরায়ণে পার হয়ে এলো চলি, তার পানে হায় শেষ চাওয়া চায় করুণ কুন্দকলি। উত্তর বায়ে একতারা তার তীব্র নিখাদে দিল ঝংকার, শিথিল যা ছিল তারে ঝরাইল, গেল তারে দলি দলি। শীতের রথের ঘূর্ণি ধুলিতে গোধূলিরে করে ম্লান, তাহারি আড়ালে নবীন কালের কে আসিছে সে কি জানো। বনে বনে তাই আশ্বাস বাণী করে কানাকানি, কে আসে কি জানি, বলে মর্মরে অতিথির তরে অর্ঘ্য সাজায়ে আনো। নির্মম শীত তারি আয়োজনে এসেছিল বনপারে, মার্জিয়া দিল শ্রান্তি ক্লান্তি মার্জনা নাহিকারে। ম্লান চেতনার আবর্জনায় পান্থের পথে বিঘ্ন ঘনায়, নবযৌবন দূতরূপী শীত দূর করি দিল তারে। ভরা পাত্রটি শূন্য করে সে ভরিতে নূতন করি, অপব্যয়ের ভয় নাহি তার পূর্ণের দানসরি। অলস ভোগের গ্লানি সে ঘুচায়, মৃত্যুর স্নানে কালিমা মুছায়, চিরপুরাতনে করে উজ্জ্বল নূতন চেতনা ভরি। নিত্যকালের মায়াবী আসিছে নব পরিচয় দিতে, নবীন রূপের অপরূপ জাদু আনিবে সে ধরণীতে। লক্ষ্মীর দান নিমেষে উজাড়ি, নির্ভয় মনে দূরে দেয় পাড়ি, নববর সেজে চাহে লক্ষ্মীরে ফিরে জয় করে নিতে। বাঁধন ছেঁড়ার সাধন তাহার, সৃষ্টি তাহার খেলা, দস্যুর মতো ভেঙে চুরে দেয় চিরাভ্যাসের মেলা। মূল্যহীনেরে সোনা করিবার পরশ পাথর হাতে আছে তার, তাই তো প্রাচীন সঞ্চিত ধনে উদ্ধত অবহেলা। বলো জয় জয়, বলো নাহি ভয়, কালের প্রণয় পথে আসে নির্দয় নবযৌবন ভাঙনের মহারথে। চিরন্তনের চঞ্চলতায় কাঁপুন লাগুক লতায় লতায়, থর থর করি উঠুক পরাণ প্রান্তরে পর্বতে। বার্তা ব্যাপিল পাতায় পাতায়, করতরা করতরা,
সাজাক পলাশ আরতি পাত্র রক্ত প্রদীপে ভরা। দারিম্ব বন প্রচুর পরাগে, হোক প্রগল্ভ রক্তিম রাগে। মাধবিকা হোক সুরভি সোহাগে, মধুপের মনোহরা। কে বাঁধে শিথিল বীণার তন্ত্র কঠোর যতন ভরে, ঝঙ্কারি উঠে অপরিচিতার জয়সঙ্গীত স্বরে। নগ্ন শিমুলে কার ভাণ্ডার রক্ত দুকুল দিল উপহার, দ্বিধা না রহিল বকুলের আর রিক্ত হবার তরে। দেখিতে দেখিতে কি হতে কি হলো, শূন্য কেঁদিল ভরি। প্রাণ বন্যায় উঠিল ফেনায়ে মাধুরীর মঞ্জরি। ফাগুনের আলো সোনার কাঠিতে, কি মায়া লাগালো তাই তো মাটিতে। নবজীবনের বিপুল ব্যথায় জাগে শ্যামা সুন্দরী। শান্তিনিকেতন, দোল পূর্ণিমা, 22শে ফাল্গুন 1334। পথের বাঁধন। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাঁপার কুঞ্জ, বনবিথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নামহারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ। উদ্ধত যত শাখার শিখরে রডোডেনড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মেলে দেওয়া মুক্তিপ্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত। ব্যাঙ্গালোর, আষাঢ় 1335। অসমাপ্ত। বলো তারে বলো, এতদিনে তারে দেখা হলো। তখন বর্ষণ শেষে ছুঁয়েছিল রৌদ্র এসে উন্মিলিত গুলমোড়ের থলো। বনের মন্দির মাঝে তরুর তম্বুরা বাজে, অনন্তের উঠে স্তবগান। চক্ষে জল বহে যায়, নম্র হলো বন্দনায় আমার বিস্মিত মনোপ্রাণ। দেবতার বর, কত জন্ম কত জন্মান্তর, অব্যক্ত ভাগ্যের রাতে লিখিছে আকাশ পাতে এ দেখার আশ্বাস অক্ষর। অস্তিত্বের পারে পারে এ দেখার বারতারে বহিয়াছি রক্তের প্রবাহে। দূর শূন্যে দৃষ্টি রাখি, আমার উন্মনা আঁখি এ দেখার গুড়ো গান গাহে। বলো আজি তারে, চিনিলাম তোমারে আমারে। হে অতিথি, চুপে চুপে বারংবার ছায়ারূপে এসেছ কম্পিত মোর দ্বারে। কত রাত্রে চৈত্র মাসে প্রচ্ছন্ন পুষ্পের বাসে কাছে আসা নিঃশ্বাস তোমার স্পন্দিত করেছে জানি আমার গুণ্ঠনখানি, কাঁদাইছে সেতারের তার। বলো তারে আজ, অন্তরে পেয়েছি বড় লাজ। কিছু হয় নাই বলা, বেঁধে গিয়েছিল গলা, ছিল না দিনের যোগ্য সাজ। আমার বক্ষের কাছে পূর্ণিমা লুকানো আছে, সেদিন দেখেছ শুধু অমা। দিনে দিনে অর্ঘ্য মম পূর্ণ হবে প্রিয়তম, আজি মোর দৈন কর ক্ষমা। 27শে শ্রাবণ 1334। নির্ভয়। আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে, মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে। পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে
বাসর রাত্রি রচিব না মোরা প্রিয়ে, ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি। কিছু নাই ভয়, জানি নিশ্চয় তুমি আছো আমি আছি। উড়াব ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে, দুর্দম বেগে দুঃসহতম কাজে। রুক্ষ দিনের দুঃখ পাইতো পাব, চাই না শান্তি সান্ত্বনা নাহি চাব। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি, মৃত্যুর মুখে দাঁড়াই জানিব তুমি আছো আমি আছি। দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোহে, মরু পথতাপ দুজনে নিয়েছি সোহে। ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যেরে করি মিছে। এই গৌরবে চলিব এ ভবে যতদিন দোহে বাঁচি। এ বাণী প্রেয়সী হোক মহীয়সী, তুমি আছো আমি আছি। 31শে শ্রাবণ 1335। পরিচয়। তখন বর্ষণহীন অপরাহ্ন মেঘে শঙ্কা ছিল জেগে, ক্ষণে ক্ষণে তীক্ষ্ণ ভর্ৎসনায় বায়ু হেঁকে যায়। শূন্যে যেন মেঘচ্ছিন্ন রৌদ্র রাগে পিঙ্গল জটায়, দুর্বাসা হানিছে ক্রোধ রক্তচক্ষু কটাক্ষচ্ছটায়। সে দুর্যোগে এনেছিনু তোমার বৈকালী কদম্বের ডালি, বাদলের বিষণ্ণ ছায়াতে গীতহারা প্রাতে। নৈরাশ্যজয়ী সে ফুল রেখেছিল কাজল প্রহরে, রৌদ্রের স্বপন ছবি রোমাঞ্চিত কেশরে কেশরে। মন্থর মেঘেরে যবে দিগন্তে ধাওয়ায় পুবন হাওয়ায়, কাঁদে বন শ্রাবণের রাতে প্লাবনের ঘাতে। তখনও নির্ভীক নিপগন্ধ দিল পাখির কুলায়ে, বৃন্ত ছিল ক্লান্তিহীন তখনও সে পড়েনি ধুলায়। সেই ফুলে দৃঢ় প্রত্যাশার দিনু উপহার। সজল সন্ধ্যায় তুমি এনেছিলে সখী একটি কেতকী, তখনও হয়নি দ্বীপ জ্বালা ছিলাম নিরালা। সারি দেওয়া সুপারির আন্দোলিত সঘন সবুজে, জোনাকি ফিরিতেছিল অবিশ্রান্ত কারে খুঁজে খুঁজে। দাঁড়াইলে দুয়ারের বাহিরে আসিয়া গোপনে হাসিয়া, শুধালেম আমি কৌতূহলী কি এনেছ বলি। পাতায় পাতায় বাজে ক্ষণে ক্ষণে বাড়ি বিন্দুপাত, গন্ধ ঘন প্রদোষের অন্ধকারে বাড়াইনু হাত। ঝংকারি উঠিল মোর অঙ্গ আচম্বিতে কাঁটার সঙ্গীতে, চমকিনু কি তীব্র হরষে পরুষ পরশে। সহজ সাধন লব্ধ নহে সে মুগ্ধের নিবেদন, অন্তরে ঐশ্বর্য রাশি আচ্ছাদনে কঠোর বেদন। নিষেধে নিরুদ্ধ যে সম্মান তাই তব দান। কলিকাতা 4 ভাদ্র 1335। দায় মোচন। চিরকাল রবে মোর প্রেমের কাঙাল, এ কথা বলিতে চাও বলো। এই ক্ষণটুকু হোক সেই চিরকাল, তারপরে যদি তুমি ভোলো। মনে করাবো না আমি শপথ তোমার, আসা যাওয়া দুদিকেই খোলা রবে দ্বার। যাবার সময় হলে যেও সহজেই, আবার আসিতে হয় এসো। সংশয় যদি রয় তাহে ক্ষতি নেই, তবু ভালোবাসো যদি বেশো। বন্ধু তোমার পথ সম্মুখে জানি, পশ্চাতে আমি আছি বাঁধা। অশ্রু নয়নে বৃথা শিরে কর হানি, যাত্রায় নাহি দিব বাধা। আমি তব জীবনের লক্ষ্য তো নহি, ভুলিতে ভুলিতে যাবে হে চির বিরহী। তোমার যা দান তাহা রহিবে নবীন আমার স্মৃতির আঁখি জলে। আমার যা দান সেও যেন চিরদিন রবে তব বিস্মৃতি তলে। দূরে চলে যেতে যেতে দ্বিধা করি মনে, যদি কভু চেয়ে দেখো ফিরে। হয়তো দেখিবে আমি শূন্য শয়নে, নয়ন সিক্ত
আঁখি রে। মার্জনা করো যদি পাব তবে বল, করুণা করিলে নাহি ঘোচে আঁখি জল। সত্য যা দিয়েছিলে থাক মোর তাই, দিবে লাজ তার বেশি দিলে। দুঃখ বাঁচাতে যদি কোনো মতে চাই, দুঃখের মূল্য না মিলে। দুর্বল ম্লান করে নিজ অধিকার, বড় মাল্যের অপমানে। যে পারে সহজে নিতে যোগ্য সে তার, চেয়ে নিতে সে কভু না জানে। প্রেমেরে বাড়াতে গিয়ে মিশাবো না ফাঁকি, সীমারে মানিয়া তার মর্যাদা রাখি। যা পেয়েছি সেই মোর অক্ষয় ধন, যা পাইনি বড় সেই নয়। চিত্ত ভরিয়া রবে ক্ষণিক মিলন, চির বিচ্ছেদ করি জয়। ৭ই ভাদ্র ১৩৩৫। সবলা। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা। নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি, ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে। শুধু শূন্যে চেয়ে রব, কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ। কেন না ছুটাবো তেজে সন্ধানের রথ, দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি দৃঢ় বল্গা পাশে। দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন, কেন নাহি করি আহরণ প্রাণ করিপন। যাব না বাসর কক্ষে বধূ বেশে বাজাই কিঙ্কিনি, আমারে প্রেমের বীর্যে করো অসঙ্কিনী। বীর হস্তে বড় মাল্য লব একদিন, সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গোধূলিতে। কভু তারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা। বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার, ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার। দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে, তরঙ্গ গর্জনোচ্ছ্বাস মিলনের বিজয় ধ্বনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে। মাথার গুণ্ঠন খুলি কবতারে, মর্তে বা ত্রিদিবে একমাত্র তুমিই আমার। সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার, পশ্চিম পবন হানি সপ্তর্ষি আলোকে যবে যাবে তারা পন্থা অনুমানী। হে বিধাতা, আমারে রেখো না বাক্যহীনা, রক্তে মোর জাগে রুদ্র বীণা। উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে, জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে। যাহা মোর অনির্বচনীয়, তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয়। সময় ফুরায় যদি তবে তার পরে, শান্ত হোক সে নির্ঝর নৈঃশব্দের নিস্তব্ধ সাগরে। ৭ই ভাদ্র ১৩৩৫। নববধূ। চলেছে উজান ঠেলি তরণী তোমার, দিক প্রান্তে নামে অন্ধকার। কোন গ্রামে যাবে তুমি, কোন ঘাটে হে বধূ বেশিনী, ওগো বিদেশিনী। উৎসবের বাঁশিখানি কেন যে কে জানে, ভরেছে দিনান্ত বেলা ম্লান মুলতানে। তোমারে পরালো সাজ মিলি সখী দল, গোপনে মুছিয়া অশ্রুজল। মৃদু স্রোত নদীখানি ক্ষীণ কলকলে, স্থিমিত বাতাসে যেন বলে, কত বধূ গিয়েছিল কতকাল এই স্রোতবাহী তীর পানে চাহি। ভাগ্যের বিধাতা কোনো কহেননি কথা, নিস্তব্ধ ছিলেন চেয়ে লজ্জা ভয়ে নতা। তরুণী কন্যার পানে তরি পরে ছিলেন গোপনে
তরণীর কাণ্ডারির সনে। কোন টানে জানা হতে অজানায় চলে, আধো হাসি আধো অশ্রু জলে। ঘর ছেড়ে দিয়ে তবে ঘরখানি পেতে হয় তারে অচেনার ধারে। ওপারের গ্রাম দেখো আছে ওই চেয়ে, বেলা ফুরাবার আগে চলো তরিবে। ওই ঘাটে কত বধূ কত শত বর্ষ বর্ষ ধরি ভিড়ায়েছে ভাগ্য ভীরুতরি। জনে জনে রচি গেল কালের কাহিনী, অনিত্যের নিত্য প্রবাহিনী। জীবনের ইতিবৃত্তে নামহীন কর্ম উপহার রেখে গেল তার। আপনার প্রাণসূত্রে যুগ যুগান্তর গেথে গেথে চলে গেল না রাখি স্বাক্ষর। ব্যথা যদি পেয়ে থাকে না রহিল কোনো তার ক্ষত, লোভিল মৃত্যুর সদাব্রত। তাই আজি গোধূলির নিস্তব্ধ আকাশ পথে তব বিছালো আশ্বাস। কহিল সে কানে কানে, প্রাণ দিয়ে ভরা যার বুক সেই তার সুখ। রয়েছে কঠোর দুঃখ রয়েছে বিচ্ছেদ, তবু দিন পূর্ণ হবে রহিবে না খেদ। যদি বলে যাও বধূ, আলো দিয়ে জ্বেলেছিনু আলো, সব দিয়ে বেসেছিনু ভালো। 19 আশ্বিন 1335। মিলন। সৃষ্টির প্রাঙ্গণে দেখি বসন্তে অরণ্যে ফুলে ফুলে দুটিরে মিলানো নিয়ে খেলা। রেণুলিপি বহিবায়ু প্রশ্ন করে মুকুলে মুকুলে, কবে হবে ফুটিবার বেলা। তাই নিয়ে বর্ণচ্ছটা চঞ্চলতা শাখায় শাখায়, সুন্দরের ছন্দ বহে প্রজাপতি পাখায় পাখায়। পাখির সঙ্গীত সাথে বন হতে বনান্তরে ধায়, উচ্ছ্বসিত উৎসবের মেলা। সৃষ্টির সে রঙ্গ আজি দেখি মানবের লোকালয়ে, দুজনায় গ্রন্থির বাঁধন। অপূর্ব জীবন তাহে জাগিবে বিচিত্র রূপ লয়ে, বিধাতার আপন সাধন। ছেড়েছে সকল কাজ রঙিন বসনে ওরা সেজে, চলেছে প্রান্তর বেয়ে পথে পথে বাঁশি চলে বেজে। পুরানো সংসার হতে জীর্ণতার সব চিহ্ন মেজে, রচিল নবীন আচ্ছাদন। যাহা সবচেয়ে সত্য সবচেয়ে খেলা যেন তাই, যেন সে ফাল্গুন কলোল্লাস। যেন তাহার নিঃসংশয় মর্তের ম্লানতা যেন নাই, দেবতার যেন সে উচ্ছ্বাস। সহজে মিশেছে তাই আত্মভোলা মানুষের সনে, আকাশের আলো আজি গোধূলির রক্তিম লগনে। বিশ্বের রহস্য লীলা মানুষের উৎসব প্রাঙ্গণে, লোভিয়াছে আপন প্রকাশ। বাজা তোরা বাজা বাঁশি মৃদঙ্গ উঠুক তালে মেতে, দুরন্ত নাচের নেশা পাওয়া। নদী প্রান্তে তরুগুলি ওই দেখ আছে কান পেতে, ওই সূর্য চাহে শেষ চাওয়া। নিবি তোরা তীর্থবাড়ি সে অনাদি উৎসের প্রবাহে, অনন্তকালের বক্ষ নিমগ্ন করিতে যাহা চাহে, বর্ণে গন্ধে রূপে রসে তরঙ্গিত সঙ্গীত উৎসাহে জাগায় প্রাণের মত্ত হাওয়া। সহস্র দিনের মাঝে আজিকার এই দিনখানি হয়েছে স্বতন্ত্র চিরন্তন। তুচ্ছতার বেড়া হতে মুক্তি তারে কে দিয়েছে আনি, প্রত্যহের ছিঁড়েছে বন্ধন। প্রাণ দেবতার হাতে জয়টিকা পড়েছে সে ভালে, সূর্য তারকার সাথে স্থান সে পেয়েছে সমকালে। সৃষ্টির প্রথম বাণী যে প্রত্যাশা আকাশে জাগালে, তাই এলো করিয়া বহন। 20 আশ্বিন 1335। প্রত্যাগত। দূরে গিয়েছিলে চলি, বসন্তের আনন্দ ভাণ্ডার তখনও হয়নি নিঃস্ব। আমার বরণ পুষ্পহার তখনও অম্লান ছিল ললাটে তোমার। হে অধীর, কোন অলিখিত লিপি দক্ষিণের উদ্ভ্রান্ত সমীর এনেছিল চিত্তে তব।
তুমি গেলে বাঁশি লয়ে হাতে, ফিরে দেখো নাই চেয়ে আমি বসে আপন বিনাতে বাঁধিতেছিলাম সুর গুঞ্জরিয়া বসন্ত পঞ্চমে। আমার অঙ্গনতলে আলো আর ছায়ার সঙ্গমে কম্পমান আম্রতরু করেছিল চাঞ্চল্য বিস্তার সৌরভ বিয়োফল শুক্ল রাতে। সেই কুঞ্জ গৃহদ্বার এতকাল মুক্ত ছিল, প্রতিদিন মোর দেহলিতে আঁকিয়াছি আলিপনা। প্রতি সন্ধ্যা বরণ ডালিতে গন্ধ তৈলে জ্বালাইছি দীপ। আজি কতকাল পরে যাত্রা তব হল অবসান। হেথা ফিরিবার তরে হেথা হতে গিয়েছিলে। হে পথিক, ছিল এ লিখন আমারে আড়াল করে আমারে করিবে অন্বেষণ। সুদূরের পথ দিয়ে নিকটেরে লাভ করিবারে আহ্বান লোভিয়াছিলে সখা। আমার প্রাঙ্গণ দ্বারে যে পথ করিলে শুরু, সে পথের এখানেই শেষ। হে বন্ধু, করোনা লজ্জা, মোর মনে নাই ক্ষোভ লেশ, নাই অভিমান তাপ। করিব না ভর্ৎসনা তোমায়, গভীর বিচ্ছেদ আজি ভরিয়াছি অসীম ক্ষমায়। আমি আজি নবতর বধূ, আজি শুভ দৃষ্টি তব বিরহ গুণ্ঠন তলে দেখে যেন মোরে অভিনব অপূর্ব আনন্দ রূপে। আজি যেন সকল সন্ধান প্রভাতে নক্ষত্র সম শুভ্রতায় লভে অবসান। আজি বাজিবে না বাঁশি, জ্বলিবে না প্রদীপের মালা, পরিব না রক্তাম্বর। আজিকার উৎসব নিরালা সর্ব আভরণহীন। আকাশেতে প্রতিপদ চাঁদ কৃষ্ণপক্ষ পার হয়ে পূর্ণতার প্রথম প্রসাদ লভিয়াছে। দিক প্রান্তে তারই ওই ক্ষীণ নম্র কলা, নীরবে বলুক আজি আমাদের সব কথা বলা। 27 পৌষ 1335।